আজকে আপনাদের জন্য থাকছে টয়োটা এক্সিও 14 মডেলের। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। অকটেনের পাশাপাশি হাইব্রিড ড্রাইভ পেয়ে যাচ্ছে। মাত্র 70,000 কিলো রান করা এই গাড়িটা ড্যাশবোর্ড থেকে শুরু করে পুরো ইন্টেরিয়রটা আপনার চমৎকার লাগবে। ইনশাল্লাহ গাড়িটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের স্টার কার থেকে 14,75,000 টাকা আস্কিং রেটে। তারপরে যদি চান আমাদের ফোন নম্বরগুলো দেওয়া রয়েছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হবে। আসসালামু আলাইকুম।